ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বুধবার ২১ ফেব্রুয়ারি সন্ধ্যা ৭:১৫টায় তার ভেরিফাইড ফেসবুক পেজে তার পোস্টে ভাষা আন্দোলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদানের কথা তুলে ধরেন তিনি। ভাষা আন্দোলনের নেতৃত্ব দেওয়ার ফলে বঙ্গবন্ধু সহ ২৪ জন নেতাকে জননিরাপত্তা আইনে গ্রেপ্তার করা হয়। উর্দু পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে বলে জিন্নার ঘোষণার বিরুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলার ছাত্র সমাজ সোচ্চার হয়ে ওঠে বলে উল্লেখ করেন তিনি। প্রাণ লিচি ড্রিঙ্ক। Drink the sweetness of lychee and brown lychee drink refreshes your feelings. Run. Feel the taste of sweet lychee. Pran lychee drink. Refresh your feelings. তার ফেসবুক পোস্টে আরও উল্লেখ করেন, বাঙালির জাতীয়তাবোধে উজ্জীবিত সংঘবদ্ধ ছাত্র জনতাকে কোনোভাবেই দাবিয়ে রাখা যায়নি। পোস্টের শেষে আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১ ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি লিখে ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানান সজীব ওয়াজেদ জয়। শেখ মাসুমা, নিউজ ডেস্ক, ATV সংবাদ।